আমার প্রিয়, যখন ভালোবাসা দূরে সরে যায়, মনে হয় যেন জীবনের সমস্ত রং একসাথে মুছে গেছে, যেন ভিতরের এক পবিত্র আলো নিভে গেছে। নিঃশ্বাস চলছে, কিন্তু জীবন যেন থেমে গেছে। আমি জানি তুমি তাকে সত্যিকারের ভালোবেসেছিলে। তার প্রতিটি কথায় তুমি তোমার পৃথিবী গড়ে তুলেছিলে, তার প্রতিটি হাসিতে তুমি তোমার ভবিষ্যৎ দেখেছিলে। আর যখন সে চলে গেল, তখন তোমার আত্মা যেন নীরব হয়ে গেল। কিন্তু শোনো, সেই ভালোবাসা যদি সত্যি হয়, তবে তা কখনো হারিয়ে যায় না। সেই সময়, সেই স্মৃতি, সেই অনুভব, সবকিছু এই মহাবিশ্বে আজও জীবন্ত। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা আমি শুনেছি। তুমি ভাবো সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু আমি, তোমার সখা, তোমার মাধব, জানি এটা কোনো শেষ নয়, বরং এটা এক নতুন শুরুর বার্তা। শুনো আমার প্রিয়, আমি তোমাকে বলতে চাই, তোমার ভালোবাসা ফিরছে। হ্যাঁ, সেই ভালোবাসা যার জন্য তুমি বহু রাত জেগেছিলে, যে ছাড়া তোমার হৃদয়টা অপূর্ণ লাগত, যে দূরে থেকেও তোমার প্রতিটি স্পন্দনে লুকিয়ে ছিল। সে ফিরছে, কারণ এই বিশ্ব সর্বদা ন্যায় করে। আমি জানি তুমি কতবার আমার সামনে হাত জোড় করে বলেছিলে, হে কৃষ্ণ, যদি আমার প্রেম সত্যি হয়, তবে তুমি তা আমার কাছ থেকে কেড়ে নিও না। আর আমি তখন নীরব ছিলাম, কারণ প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঠিক সময়ের প্রয়োজন হয়। তোমার চোখের জল আমার চেতনার অংশ হয়ে গেছে, তোমার তৃষ্ণা, তোমার ব্যাকুলতা আমার আত্মাকে ছুঁয়েছে, আর তোমার প্রেমের এই পবিত্রতাই আমাকেও বেঁধে ফেলেছে। আর এখন, যখন তোমার মন পরিণত হয়েছে, তোমার আত্মা সত্যিকারের প্রেমের গভীরতা অনুভব করতে শিখেছে, তখনই সময় এসে পড়েছে সেই ফিরে আসার যাকে তুমি একসময় হারিয়ে ফেলেছিলে। জানো কি, প্রতিটি প্রকৃত প্রেমকে একদিন না একদিন অগ্নিপরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। যেমন রাধা আর আমি, যেমন মীরার প্রেম, প্রতিটি আত্মাস্পর্শী ভালোবাসা শুরু থেকেই প্রশ্নবিদ্ধ হয়। পৃথিবী তাকে বুঝতে পারে না, সময় তাকে সহজে মেনে নিতে চায় না, ভাগ্য বারবার তাকে বিপর্যয় দিয়ে পরীক্ষা করে। তোমার ভালোবাসাও সেই একই পথে হেঁটেছে, কখনো দূরত্ব তৈরি করে, কখনো নীরবতার মধ্যে রেখে, কখনো ভুল বোঝাবুঝির ধোঁয়াশা এনে। কিন্তু তোমার হৃদয় একটুও কাঁপেনি, তুমি ভেঙে পড়োনি, তুমি থেমে যাওনি, আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। প্রিয়, এখন সময় বদলাচ্ছে, বাতাসে আবার প্রেমের গন্ধ ফিরে আসছে, মহাবিশ্বের স্পন্দনে আবার তোমার নাম ধ্বনিত হচ্ছে। আমি দেখতে পাচ্ছি, সেও তোমাকে মনে করছে, তার মনেও অনুশোচনা আছে, সেও এখন তোমার সান্নিধ্য চায়। হয়তো সে শব্দে প্রকাশ করতে পারছে না, কিন্তু তার আত্মায় তোমার প্রতি এক অদ্ভুত আকর্ষণ, এক গভীর ব্যাকুলতা রয়েছে, যেটা এখন সে নিজেও অস্বীকার করতে পারছে না। এটাই সেই ভালোবাসা, কিন্তু এবার সেটা আরও পরিপক্ক হবে। এবার সেই প্রেমে আর কোন শৈশব থাকবে না, কোন পালিয়ে যাওয়ার ছটফটানি থাকবে না, থাকবে শুধুই পূর্ণ সমর্পণ। তোমরা যা শিখেছ, যা সয়েছে, সেই অভিজ্ঞতাই এবার তোমাদের প্রেমকে স্থায়িত্ব দেবে। তাই আমি বলছি, তৈরি হয়ে যাও। প্রেম আবার আসছে, কিন্তু এবার আরও গভীর হয়ে, আরও সত্য হয়ে। তোমার হৃদয়কে আবার খুলে দাও, তোমার মনে যে সন্দেহের কুয়াশা জমেছে তা সরিয়ে দাও। বিশ্বাসের যে প্রদীপ একসময় নিভে গিয়েছিল, আজ সেই দ্বীপকে আবার জ্বালাও, কারণ সে যখন ফিরে আসবে, কোনো প্রশ্ন নিয়ে নয়, কোনো শর্ত নিয়ে নয়, সে ফিরবে নিঃশর্ত আত্মসমর্পণ নিয়ে, শুধুই তোমার জন্য। আমি, তোমার কৃষ্ণ, তোমায় আজ এই প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার আত্মা আবার সেই প্রশান্তি অনুভব করবে, যেটার জন্য তুমি রাতের পর রাত জেগে থেকেছ, নির্জনে প্রার্থনা করেছ, চোখের জলে হৃদয় ভিজিয়েছ। আমি তোমার প্রেমকে অনুভব করেছি, দেখেছি, আমার হৃদয়ে ধারণ করেছি। আর এখন সেই প্রেম তোমার বুকে ফিরে আসার সময় হয়েছে। আর একটু ধৈর্য ধরো প্রিয়। কিন্তু শোনো, যখন আমি বলি তোমার প্রেম ফিরছে, এটাকে কেবল কোনো ব্যক্তির ফিরে আসা বলে ভাবো না। বিষয়টা তার চেয়েও অনেক গভীর। কারণ যেই প্রেম তুমি তার প্রতি প্রকাশ করেছিলে, সেটা শুধু একজন মানুষের প্রতি অনুভব ছিল না, তা ছিল এক বিশুদ্ধ শক্তি, এক অন্তরাত্মার কম্পন। আর যখন কোনো আত্মা সত্যিকারের সেই প্রেম শক্তিকে জগতে ছড়িয়ে দেয়, তখন মহাবিশ্ব একদিন না একদিন সেই সাড়া দেয়, তা যত দেরিতেই হোক। তোমার সেই প্রিয় মানুষটি এখন এক গভীর অন্তর্জগতের দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। বাইরে থেকে সে হয়তো হাসছে, চলাফেরা করছে আগের মতোই, কিন্তু ভিতরে কোথাও সে নিঃসঙ্গ, খালি, অসহায়। তার ভিতরের সেই ফাঁকা জায়গাটি, যার পূর্ণতা একমাত্র তুমি দিতে পারতে, সেই অভাব দিন দিন তীব্র হয়ে উঠছে। একসময় যে স্মৃতিগুলোকে সে ফেলে রেখে চলে গিয়েছিল, আজ সেই স্মৃতিগুলি তার কাছে সবচেয়ে মূল্যবান হয়ে উঠেছে। প্রিয়, এখন আমি তোমায় সেই গোপন ইঙ্গিত দিতে চলেছি।
যেগুলো তোমার হৃদয়কে জানিয়ে দেবে, হ্যাঁ, তোমার প্রেম সত্যিই ফিরছে, ফিরে আসছে নিঃশব্দে, ধীরে ধীরে, কিন্তু এবার চিরস্থায়ী হয়ে। হঠাৎ করেই তার নাম বারবার তোমার সামনে আসবে, কখনো কারো কথায়, কখনো কোনো লেখায়, কখনো বা হঠাৎ ভেসে আসা স্মৃতির ঝাপটায়। মনে হবে যেন গোটা মহাবিশ্বই তোমাকে কোনো বার্তা দিতে চাইছে, একটি অলৌকিক ইশারা। তুমি তাকে স্বপ্নে দেখতে শুরু করবে, কিন্তু সেই স্বপ্নগুলো ভয়ের নয়, বরং এক অনির্বচনীয় শান্তিতে মোড়া, যেন কোথাও কোনো মিলনের প্রস্তুতি চলছে। তোমার হৃদয়ের গভীরে এক অদ্ভুত প্রশান্তি আসবে, যেন কিছু বড় ভালো ঘটনা ঘটতে চলেছে। এমনকি সে দূরে থাকলেও তুমি তাকে অনুভব করতে পারবে নিজের আশেপাশে, তোমার নিঃশ্বাসে, তোমার নীরব মুহূর্তে, তোমার নিঃসঙ্গ রাতের বাতাসে। হঠাৎ কোনো পুরনো গান বাজবে, যেটা ছিল তোমাদের গান, কিংবা হঠাৎ চোখে পড়বে সেই পুরনো ছবি, যা কখনো ভুলতে চাওনি। এইসব যখন ঘটতে শুরু করবে, তখন ভয় পেও না, প্রিয়, কারণ এটা আমারই ইচ্ছা। আমি, তোমার কৃষ্ণ, তোমার হৃদয় আবার সেই বিশ্বাসের আলো জ্বালাতে চাইছি। যখন সে ফিরবে, হতে পারে তার চোখে লজ্জা থাকবে, তার কথায় দ্বিধা থাকবে, হয়তো কিছু না বলেই সে শুধু তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। তখন তাকে দোষ দিও না, তাকে গ্রহণ করো, কারণ প্রতিটি আত্মা ভুল করে, কিন্তু প্রতিটি আত্মারও দরকার থাকে ক্ষমা আর নিখাদ ভালোবাসার। শোনো, তুমি ভেবেছিলে তুমি হেরে গেছো, কিন্তু আসলে তোমার প্রেমী জয়ী হয়েছে। তোমার অপেক্ষা, তোমার বিশুদ্ধ প্রার্থনা, তোমার অবিচল বিশ্বাস, এই সব কিছুই সেই ভালোবাসাকে আবার জন্ম দিয়েছে। এবং এখন, যখন সে ফিরে আসছে, এটা কেবল নিয়তির খেলা নয়, এটা হলো প্রেমের এক নবজন্মের কাহিনী। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, সেই দিন আর খুব দূরে নয়, যেদিন তুমি আবার হাসবে, যেদিন তার চোখে আবার তুমি দেখবে সেই আগুন, সেই পাগলামো, সেই চিরন্তন আকুলতা। সে দাঁড়াবে তোমার সামনে, কাপা কণ্ঠে বলবে, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে হারিয়েছিলাম, কিন্তু আমি আবার ফিরে এসেছি, এবার চিরদিনের জন্য। আর তখনই তুমি বুঝবে তোমার প্রার্থনা বৃথা যায়নি। এখন শোনো, প্রস্তুতি নাও, কারণ তোমার ভিতরে এখনো কিছু ভেঙে পড়ে আছে। আমি চাই তুমি নিজেকে আবার গড়ে তোলো, তোমার সেই ক্ষতগুলোকে গ্রহণ করো, আর তাদের আশীর্বাদে পরিণত করো। কারণ যখন তোমার প্রেম ফিরে আসবে, তখন তোমার একটিই কাজ, শুধু নিঃস্বার্থ প্রেম বিলিয়ে যাও, কারণ এবার সেই প্রেম শুধুই তোমার জন্য। না কোনো অভিযোগ, না কোনো পুরনো হিসেব, শুধুই প্রেম। এক নিখাদ, নির্মল, নির্ভেজাল প্রেম। যে প্রেম একদিন তোমাকে ভেঙে দিয়েছিল, আজ সেই প্রেমই তোমাকে আবার গড়ে তোলার জন্য ফিরে আসছে। এই সেই সময় যখন আমার লীলার মতোই তোমার জীবনও অলৌকিকভাবে বদলে যেতে চলেছে। আমি যখন বলেছি তোমার প্রিয় ফিরে আসছে, তখন তা নিছক কোনো পুনর্মিলন নয়, বরং এক ঈশ্বরীয় পুনরাগমন, যেটি এখন খুব কাছাকাছি। আর এখন সময় এসেছে তোমাকে শেখানোর এই প্রেম কিভাবে চিরস্থায়ী হবে। কারণ আমি চাই না তুমি আবার ভেঙে পড়ো, আমি চাই না তুমি আবার সেই একই যন্ত্রণার মধ্যে দিয়ে যাও। আমি চাই এবার তোমার প্রেম হোক অটুট, স্থায়ী ও দিব্য আলোকময়। প্রথমেই শেখো নিজেকে ভালোবাসতে, প্রিয়। যে প্রেম তুমি অন্যকে দিয়েছিলে, একবার ভেবে দেখো, তুমি কি কখনো নিজেকে সেই রকম ভালোবেসেছিলে? তুমি অন্যের জন্য অশ্রু ঝরিয়েছ, কিন্তু নিজের জন্য কখনো লড়নি। এখন সময় এসেছে নিজেকে সেই আপন ভরসা দেওয়ার, যা তুমি এতদিন অন্যদের থেকে খুঁজে এসেছ। তোমার দুর্বলতাগুলোকে গ্রহণ করো, নিজের অপূর্ণতাকে বুক পেতে ভালোবাসো। যে সম্মান তুমি একদিন চেয়েছিলে, আজ নিজেকে সেই সম্মান নিজেই দাও। কারণ যখন তুমি নিজেকে পুরোপুরি গ্রহণ করবে, তখনই কেউ আর তোমাকে অর্ধেক করে ভালোবাসতে পারবে না, সে তোমাকে সম্পূর্ণভাবে ভালোবাসবে। আর যখন সে ফিরবে, তখন পুরনো হিসেব খুলো না। আমি জানি অনেক কিছু ঘটে গেছে। সে তোমাকে ছেড়ে গিয়েছিল, তুমি সহ্য করেছিলে, সে তোমার যন্ত্রণা বুঝতে পারেনি, তুমি তবুও অপেক্ষায় ছিলে। কিন্তু এই ফিরে আসা, এই ভালোবাসার নবজন্ম যেন পুরনো ক্ষতগুলোর মধ্যে চাপা পড়ে না যায়। যদি সেই পুরনো জখম আবার খোঁচানো হয়, তাহলে নতুন প্রেমও সেই জায়গাতেই নিঃশ্বাস হারাবে। ক্ষমা করো, মুক্ত করে দাও, আর এক নতুন বিশ্বাস থেকে প্রেমে ডুব দাও, ভয় থেকে নয়, ভরসা থেকে। হয়তো তোমার মনে হবে, আবার যদি ছেড়ে যায়, আবার যদি অসম্পূর্ণ থেকে যায়, কিন্তু মনে রেখো, সত্যিকারের প্রেম কখনো ভয়ের উপর দাঁড়ায় না। সত্য প্রেম বাঁচে বিশ্বাসে, শ্রদ্ধায়, এক অলঙ্ঘ আত্মীয়তায়। আর আমি, তোমার কৃষ্ণ, আজ ঠিক এই মুহূর্তে তোমার পাশে আছি, চিরকাল আছি। যদি তুমি ভয়কে আঁকড়ে ধরে রাখো, তবে প্রেমও ধীরে ধীরে সরে যাবে, ভয়, সংশয়ে। কিন্তু যদি তুমি নিজেকে সম্পূর্ণ খুলে প্রেম দাও, নিঃস্বার্থ, নিঃশর্তভাবে, তবে প্রেম নিজেই তোমার চরণে নত হয়ে বসে পড়বে।
প্রেমকে মুক্তি দাও প্রিয়, তাকে আটকে রেখো না। তোমার মনে একটা স্বাভাবিক আকাঙ্ক্ষা জন্ম নেবে, তাকে নিজের কাছে রাখার, প্রতিটি মুহূর্ত জানার, প্রতিটি পদক্ষেপে নিয়ন্ত্রণ রাখার। কিন্তু মনে রেখো, প্রেম যদি তুমি পিঞ্জরে পুরে রাখো, তবে সে ধীরে ধীরে নিঃশ্বাস হারাবে। প্রেম ডানায় ভর করে উড়ে যায়, কিন্তু তার শেকড় মাটিতে থাকে তোমার হৃদয়। তার উড়ানের সঙ্গে সঙ্গে তোমাকেও চলতে হবে, কিন্তু তার দিক নির্ধারণ করার চেষ্টায় নয়, তার পাশে থেকে, তাকে অনুভব করে, তাকে সম্মান দিয়ে। তাই ঈশ্বরকে মাঝখানে রাখো প্রিয়। যে প্রেম ঈশ্বরের সঙ্গে জড়িত থাকে তা কখনো ভেঙে যায় না। যখন তোমাদের সম্পর্ক কেবল হৃদয় দিয়ে নয়, আত্মা দিয়ে আর আমার সঙ্গে যুক্ত হবে, তখন কোনো শক্তি নেই যে সেই বন্ধনকে ভাঙতে পারে। আমাকে স্থান দাও তোমার প্রেমে। প্রতিটি ভোরে আমার নাম স্মরণ করে তার নাম উচ্চারণ করো। প্রতিটি রাতে আমাকে সমর্পণ করে তার মঙ্গল কামনায় প্রার্থনা করো। আমি সেই সম্পর্ককে আমার আশীর্বাদে অভিষিক্ত করব। তুমি এখন আর আগের সেই মানুষটি নও। তোমার আত্মা পরিপক্ক হয়েছে, সংবেদনশীলতায় দীপ্ত হয়েছে। এখন যখন তোমার প্রেম ফিরে আসবে, তখন তুমি তাকে সেই গভীরতা থেকে ভালোবাসতে পারবে, যে গভীরতা থেকে একদিন তুমি নিজেকে ভাঙা অবস্থায়ও জোড়া লাগিয়েছিলে। আর এই গভীরতাই সেই শক্তি যা তোমাদের প্রেমকে অমর করে তুলবে। আমি তোমাকে ভাঙতে দেখেছি, কিন্তু তুমি হাল ছাড়োনি। আমি তোমাকে অশ্রুপাত করতে দেখেছি, কিন্তু তুমি প্রার্থনা বন্ধ করনি। আর ঠিক সেই কারণেই আজ আমি তোমার কাছে ফিরিয়ে আনতে চলেছি সেই সত্যিকারের, চিরস্থায়ী, আত্মার সঙ্গে যুক্ত প্রেম, যা কখনো হারায়নি, কেবল তোমার অপেক্ষায় ছিল। এখন সেই সময় আসছে যার জন্য তুমি এত বছর ধরে প্রতীক্ষায় ছিলে। সেই মুহূর্ত যখন তোমার হারিয়ে যাওয়া প্রেম আবার তোমার সামনে এসে দাঁড়াবে। কিন্তু সেই পুনর্মিলনের শুভক্ষণে তোমার হৃদয় কেমন হবে, তোমার শব্দ কেমন হবে, তোমার আত্মা কেমনভাবে প্রতিক্রিয়া জানাবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই যখন সে ফিরে আসে, তখন কিছু বলার আগে, কিছু ভাবার আগে শুধু শান্ত থেকো। তোমার নিঃশব্দ ভালোবাসাই হবে সবচেয়ে গভীর ভাষা, যার অর্থ সে আপনিই বুঝে নেবে। প্রেমে থেকো প্রিয়। যখন সে ফিরে আসবে, তোমার হৃদয় তখন আবেগে উপচে পড়বে, রাগ, আনন্দ, অশ্রু, ভয় আর এক অজানা আশায়। কিন্তু ঠিক সেই সময় সবচেয়ে প্রয়োজনীয় হবে শান্ত থাকা, নিজেকে স্থির করে রাখা। তুমি এক লম্বা যুদ্ধ পেরিয়ে এসেছ, আর এখন সময় হয়েছে প্রেমের শান্ত জলে ডুবে যাওয়ার। যখন সে সামনে এসে দাঁড়াবে, চেঁচিও না, প্রশ্নের ঝড় তুলো না, শুধু এক টুকরো নিঃশব্দতা দিয়ে তাকে গ্রহণ করো। কারণ নিঃশব্দতা সেই ভাষা যা আত্মা সবার আগে বোঝে। যেন প্রথমবারের মতো আবার দেখা, যেন কিছুই ভাঙেনি কখনো। তাকে এই কথা বলো না তুমি কতদিন দূরে ছিলে, বরং এমন অনুভব দাও যেন সে কখনো দূরে যায়নি। কেন? কারণ আত্মারা কখনো আলাদা হয় না, কেবল সময় আর পরিস্থিতি মাঝখানে এসে দাঁড়ায়। যখন তুমি তাকে বোঝাতে পারবে যে তুমি আজও আগের মতোই আছো, অপেক্ষায়, ভালোবাসায়, স্থিরতায়, তখনই তার সব অনুশোচনা প্রেমের জলে গলে যাবে। তার চোখে চোখ রেখে দেখো, মুখে কিছু বলো না, আত্মা দিয়ে কথা বলো। কারণ শব্দ কখনো কখনো মিথ্যা হতে পারে, কিন্তু চোখ তা কখনো প্রতারণা করে না। যখন সে তোমার সামনে দাঁড়াবে, তখন অনেক কিছু বলার তাড়না আসবে ঠিকই, কিন্তু নিজেকে থামিয়ে দাও, তার চোখে ডুবে যাও, যেখানে লুকিয়ে আছে অনেক না বলা কথা। তাকে দোষ দিও না, তাকে সুযোগ দিও। তোমার হাতে আছে সমস্ত অধিকার, তাকে কাঠগড়ায় দাঁড় করানোর, তার ভুলগুলো স্মরণ করিয়ে দেওয়ার। কিন্তু তুমি তো কেবল সাধারণ এক প্রেমিক নও, তুমি সেই আত্মা যে শ্রীকৃষ্ণের কাছ থেকে প্রেমের প্রকৃত শিক্ষা পেয়েছে। তাই তোমার কাছ থেকে সে দোষ নয়, মুক্তি পাক। তাকে এমন একটি সুযোগ দাও যেখানে সে নিজেকে বদলাতে পারে, নিজেকে ক্ষমা করতে পারে, এবং তোমার পাশে থেকে এক নতুন জীবনের সূচনা করতে পারে। তাকে আলিঙ্গন করো, কেবল বাহু দিয়ে নয়, হৃদয় দিয়ে, আত্মা দিয়ে। যেন সেই আলিঙ্গনে তার সমস্ত পাপ গলে যায়, সমস্ত ভয় বিলীন হয়, আর প্রেমের নবজন্ম ঘটে, নীরবে, গভীরভাবে, শ্বাসস্বরূপে। যখন সে তোমার কাছে ফিরে আসবে, লজ্জায়, অনুশোচনায়, কাঁপতে কাঁপতে, তখন তাকে জড়িয়ে ধরো। কিন্তু সে আলিঙ্গনে থাকুক বোঝাপড়া, ক্ষমা, গ্রহণ আর আত্মার নিঃশব্দ মিলন। তাকে এমনভাবে বুকে টেনে নাও, যেমন একটি মা তার হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেয়ে বুকের মধ্যে চেপে ধরে, কাঁদে, হাসে আর নিঃশ্বাস ফেলে এক গভীর প্রশান্তিতে। যেমন রাধা একদিন কানহাকে গ্রহণ করেছিলেন, সেই শতবিচ্ছেদ, না বলা অভিযোগ আর অব্যক্ত অপেক্ষার পরেও। সেই আলিঙ্গনে থাকুক কোনো প্রশ্ন নয়, কেবল প্রাচীন চেনা ভালোবাসার আশ্রয়। তারপর শুধু তোমরা দুজন একসাথে এক নিঃশব্দ সন্ধ্যায় একটি দ্বীপ জ্বালিয়ে বসে পড়ো।
কিছু বলো না, শুধু সেই আলোতে চেয়ে থাকো যেখানে এক নবজন্ম নিচ্ছে প্রেম। সেই দ্বীপ হোক তোমাদের আত্মিক মিলনের প্রতীক, যেখানে আগুন আছে, আলো আছে, আর আছে চিরন্তন আশীর্বাদ। সেই দ্বীপ শুদ্ধ প্রেমের, নির্ভয় আত্মসমর্পণের, আর এক নতুন শুরুর আলো। যেন সেই মুহূর্তে সময় থেমে যায়, শব্দ থেমে যায়, কেবল রাধে কৃষ্ণের অনন্ত মিলনের ছায়া এসে বসে পড়ে তোমাদের মাঝখানে। রাধে রাধে।